नमस्कार सकलके आपनार प्रिय यूट्यूब चैनल त्रिपुरा जॉब्स इनफो चैनले बंधुरा एसएससी जिडी न्यू वैकेंसी 2024 तो बंधुरा 2023-24 जे न्यू वैकेंसी आसते चलेछे एखाने किन्तु आपनारा टोटल पोस्ट 80,000 प्लस एप्रक्स आपनारा एखाने देखते पाबेन। तो एखन आपनारा जारा जारा जानेन ना जे एसएससी जिडी ते किभाबे एखाने अप्लाई करते हय अथवा एज की देवा रही है और सिलेक्शन प्रसेस की थाकबे एवं जादेर एखाने एनसीसी रही है सार्टिफिकेट रही है आपनारा कि कि बेनिफिट्स पेते पारेन ता निये सम्पूर्ण डिटेल्स किन्तु भिडियोर माध्यमे तुले धरब। एवं बंधुरा कि क्वालिफिकेशन लागबे अथवा कि पास करले आपनार कि सार्टिफिकेट थाकले अर्थात क्वालिफिकेशन थाकले आपनि एखाने एई पोस्टेर जन्य एप्लीकेशन करते पारबेन। एवं एससी एसटी ओबीसी जेनारेल क्याटागरिर कैंडिडेटदेर एज कतटूक रयेछे एवं एज कि आपनारा रिलैक्सेशन पे जाबेन एवं कत थेके कत अब्दि एज आपनारा एखाने एप्लीकेशन करते पारबेन सम्पूर्ण विषय किन्तु आछे भिडियोर माध्यमे तुले धरब। तो देरी ना करे आमरा एखन सरासरि चले जाब। तो बंधुरा भिडियोटी शुरू करार आगे आपनादेर काछे छोट्ट एकटा रिक्वेस्ट करे नेब आपनि जदि चैनेल नतुन दर्शक होये थाकेन ताहले अवश्यई सबसक्राइब करे पाशे थाका बेल आइकन टन करे राखबेन परबर्ती गवर्नमेंट एवं प्राइवेट जब रिलेटेड भिडियो सर्वप्रथम पाओयार जन्य। तो चलुन बंधुरा भिडियोटी शुरू करे नेब। तो प्रथम बंधुरा आपनि एखाने देखते पाच्छेन एसएससी जिडी न्यू वैकेंसी 2024 एखाने 2023 साले किन्तु आपनादेर एखाने अनलाइन अथवा अनलाइन एप्लीकेशन किन्तु शुरू हये जेते पारे 2023 नवेम्बर अथवा डिसेम्बर मासे किन्तु आपनादेर किन्तु नतून पोस्टेर जन्य एप्लीकेशन अर्थात नोटिफिकेशन चले आसते पारे आपनारा निश्चिन्त थाकुन। नवेम्बर डिसेम्बर आसार सम्भावना खूबई रयेछे जदि ना आसे ताहले किन्तु फार्स्ट जानुयारिते आपनारा किन्तु एखाने चले आसते पारबेन। तो बंधुरा टोटल पोस्ट किन्तु आपनारा 80,000 उपरे देखते पाबेन कारण सीआरपीएफर अंतर्गत किन्तु एखाने प्राय 1,30,000 मतो पोस्ट रयेछे तार मध्ये सीआरपीएफ सम्पूर्ण पोस्ट अप्लाई करार जन्य सुयोग करे देबे ना आपनादेर अर्धेक हलेओ आपनारा किन्तु एखाने पोस्ट थाकबे। तो टोटल आपनारा एखाने किन्तु 80,000 पोस्ट आपनारा देखते पाबेन। तो एज की रयेछे एखाने एससी एसटीदेर जन्य एखाने आलोचना करब आमरा प्रथमे एखाने एजर कथा बोलते गेले एजे किन्तु आपनारा किन्तु एखाने जेनारेल जारा रयेछेन तादेर किन्तु एखाने 18-23 बछर मध्ये हले आपनि किन्तु एखाने एप्लीकेशन करते पारबेन। तारपर ओबीसी कैंडिडेटदेर एखाने 18-26 इयार्सेर मध्ये हले आपनि किन्तु एखाने एप्लीकेशन करते पारबेन। तारपर एससी एसटी कैंडिडेटदेर जन्य एखाने 18-28 बछर राखा हयेछे आपनि एखाने एई एजेर मध्ये हले आपनि किन्तु एखाने एप्लीकेशन करते पारबेन। तो बंधुरा 2022 आपनारा जे इंटरव्यू दिएछिलेन अर्थात जे रिक्रुटमेंट चलछिलो ओखाने किन्तु एज रिलैक्सेशन आपनारा पेये गिएछिलेन आप टू 3 इयार्स 5 इयार्स आपनारा पेये गिएछिलेन जेनारेले 3 इयार्स आपनारा किन्तु एखाने पेये गिएछिलेन। एबछर कि आपनारा देखते पाबेन आपनारा जदि एज रिलैक्सेशन पेये जान आमरा आमादेर भिडियोर माध्यमे आपनारा जानते पारबेन। तो बंधुरा ए होच्छे एजेर तारपर आमरा डिसकस करब एखाने जे सिलेक्शन प्रसेस कि रयेछे एखाने सिलेक्शन प्रसेस आपनादेर किन्तु एखाने আপনারা যখনই রিক্রুটমেন্ট চলে আসবে প্রথমে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। অনলাইন অ্যাপ্লিকেশন করার পর আপনাদের কিন্তু এখানে অ্যাডমিট চলে আসবে এক্সামিনেশনের জন্য। প্রথমে এখানে কিন্তু আপনাদের ফার্স্ট আপনাদের কিন্তু এখানে সিবিটি টেস্ট অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট আপনাদের কিন্তু এখানে এক্সামিনেশন নেওয়া হবে কম্পিউটারে বসে আপনাদের কিন্তু এখানে এক্সামিনেশন দিতে হবে। তারপর সেকেন্ড এখানে পিইটি এবং পিএসটি আপনাদের কিন্তু এখানে করানো হবে। তারপর আমরা পরবর্তী সময়ে আপনাদের সিবিটি পিইটি পিএসটি মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে সম্পূর্ণ ডিটেলস কিন্তু একে একে আপনাদের ডিসকাস করে জানিয়ে দেব। এখন প্রথমে আপনাদের সিলেকশন প্রসেস সম্পর্কে জানিয়ে দিই। প্রথমে এখানে সিবিটি টেস্ট নেওয়া হবে অর্থাৎ কম্পিউটার বসে আপনারা এক্সাম দিতে হবে। তারপর পিইটি পিএসটি টেস্ট নেওয়া হবে যার মধ্যে আপনাদের মাপজোক এবং রানিং রয়েছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই পিইটি পিএসটির মধ্যেই নেওয়া হবে। কম্পিউটার বেসড এক্সামিনেশন ক্লিয়ার করার পর আপনাদের জন্য সিবিটি পিএসটি পিইটির মধ্যে ডাকানো হবে। তারপর যারা পিইটি এবং পিএসটি ক্লিয়ার করবেন তাদের কিন্তু এখানে মেডিকেলের জন্য ডাকানো হবে। মেডিকেল ক্লিয়ার করার পর আপনাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তারপর এখানে আপনার ফাইনাল মেরিট লিস্ট কিন্তু এখানে তৈরি করানো হবে। নেক্সট এখানে আমরা জানবো যে এখানে যে কম্পিউটার বেসড এক্সামিনেশন রয়েছে এই এক্সামিনেশনে আপনাদের এখানে পার্ট এ পার্ট বি পার্ট সি এবং পার্ট ডি এই চারটির মধ্যে পার্টের মধ্যে আপনাদের কিন্তু এখানে এক্সামিনেশনটি নেওয়া হবে। পার্ট ওয়ানে আপনাদের কিন্তু এখানে জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিং থাকবে 20টি কোশ্চেন থাকবে 20-40 মার্কের আপনাদের এখানে এক্সাম হবে। তারপর এখানে পার্ট বিতে জেনারেল নলেজ অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস থেকে আপনাদের কিন্তু এখানে 20টি কোশ্চেন আসবে 40 মার্কের আপনাদের কিন্তু এখানে এক্সাম নেওয়া হবে।
তারপর পার্ট সি তে আপনাদের কিন্তু এখানে ম্যাথ থেকে কোশ্চেন আসবে, 20টি কোশ্চেন থাকবে, 40 মার্কের আপনাদের কিন্তু এখানে এক্সাম হবে। তারপর পার্ট ডি তে আপনাদের ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ চুইস করে আপনারা কিন্তু এখানে 20টি কোশ্চেন্সের আনসার দিবেন, তারপর এখানে 40 মার্ক আপনাদের দেওয়া থাকবে। টোটাল এখানে বন্ধুরা 160 মার্কের আপনাদের কিন্তু এখানে টোটাল মার্ক দেওয়া থাকবে, 80টি কোশ্চেন থাকবে আপনাদের, 80টি কোশ্চেন থাকবে, 80টি কোশ্চেনের মার্ক এখানে কিন্তু একটি কোশ্চেনের মার্ক 2 নাম্বার করে, তো টোটাল এখানে কোশ্চেন থাকবে 80টি এবং টোটাল নাম্বার থাকবে 160টি। তো আপনাদের পাস মার্ক পেতে হলে আপনাদের কিন্তু এখানে যারা এসসি এসটি রয়েছেন বা জেনারেল রয়েছেন আপনারা কিন্তু 40 মার্কের উপরে পেতে হবে। তো এবছর কিন্তু 30 বা 33-32 যারা পেয়েছিলেন তাদের কিন্তু এখানে ফিজিক্যালের জন্য ডাকানো হয়েছিল, পরবর্তী সময়ে মেডিকেল যারা গিয়েছিলেন তাদের কিন্তু এখানে 2-3 নাম্বার বেড়ে গিয়েছিল। তো নেক্সট আমরা এখানে ডিসকাস করব যে আপনাদের কম্পিউটার বেসড আপনাদের ডিসকাস করে নিয়েছি, এখন ফিজিক্যাল অর্থাৎ পিইটি, আপনাদের পিইটি ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট, আপনাদের কম্পিউটার বেসড এক্সামিনেশন ক্লিয়ার করার পর আপনাদের সেকেন্ড স্টেজ যে রয়েছে পিইটি পিএসটি, এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্টের মধ্যে আপনারা দেখতে পাবেন, আপনারা এখানে মেল এবং ফিমেল উভয় কেন্দ্রিত কিন্তু এখানে দেখতে পাবেন। মেলদের জন্য এখানে 5 কিলোমিটার রান করতে হবে, টাইম দেওয়া থাকবে 24 মিনিট, এই টাইমের মধ্যে আপনাদের কিন্তু এখানে 5 কিলোমিটার রান কমপ্লিট করতে হবে। ফিমেল যারা রয়েছেন এখানে 1.6 কিমি রান আপনাদের ক্লিয়ার করতে হবে, 8.5 মিনিট টাইম দেওয়া থাকবে ফিমেলদের জন্য। তারপরে আপনারা এখানে নিচের দিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি সম্পূর্ণ লাদাখ এরিয়ার জন্য, তো এগুলো আপনাদের দেখার বিষয় নয়। নেক্সট এখানে যে আপনাদের পিএসটি, পিইটি পিএসটি কিন্তু একদিনে আপনাদের নেওয়া হবে, পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট আপনাদের নেওয়া হবে, অর্থাৎ এখানে হাইট রাখা হয়েছে মেলদের জন্য 170 সেন্টিমিটার এবং ফিমেলদের জন্য 157 সেন্টিমিটার, এবং যারা এসটি ক্যান্ডিডেট রয়েছেন আপনাদের মেলদের জন্য হাইট রাখা হয়েছে 162 সেন্টিমিটার এবং ফিমেলদের জন্য 150 সেন্টিমিটার। তারপর নর্থ ইস্ট সাইডের এসটি এসটি অল এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য এখানে হাইট কিন্তু একটু কমানো রয়েছে। তারপর এখানে আপনারা যারা ত্রিপুরা থেকে রয়েছেন ত্রিপুরা থেকে এখানে মেলদের জন্য 162 সেন্টিমিটার রাখা হয়েছে এবং ফিমেলদের জন্য 152 সেন্টিমিটার আপনাদের কিন্তু এখানে হাইট রাখা হয়েছে। তারপর এখানে ডিসকাস করব যে আপনার মেডিকেল এক্সামিনেশন, আপনারা যারাই এখানে পিইটি এবং পিএসটি এবং আপনারা ক্লিয়ার করবেন, তার ফিজিক্যাল ক্লিয়ার করার পর আপনাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকানো হবে। মেডিকেল এক্সামিনেশন আপনাদের চোখ কান সম্পূর্ণ বডি আপনাদের স্ক্যান করা হবে, সম্পূর্ণ আপনাদের কিন্তু এখানে পরীক্ষা করা হবে। তারপর এখানে আপনাদের মেডিকেল এক্সামিনেশন ক্লিয়ার হবে, তারপর আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন আপনার সম্পূর্ণ কাগজপত্র নিয়ে যেতে হবে, সম্পূর্ণ যেসব ডকুমেন্টগুলি লেগেছে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য সম্পূর্ণ ডকুমেন্ট কিন্তু নিয়ে যেতে হবে, এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তারপর আপনার ফাইনাল মেরিট লিস্ট এখানে তৈরি হবে। এখন আমরা ডিসকাস করব যে এখানে যে আপনারা আপনারা যদি এখানে এনসিসি হোল্ডার্স ক্যান্ডিডেট হয়ে থাকেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনসেন্টিভ টু এনসিসি সার্টিফিকেট হোল্ডার্স, আপনারা যারা যাদের এখানে এনসিসি সার্টিফিকেট রয়েছে আপনারা কিন্তু এখানে কিছুটা বোনাস মার্ক পেয়ে যাবেন অনেকটাই। আপনাদের এই মার্কগুলি ডাইরেক্ট আপনারা যখন আপনাদের নাম আসবে ফাইনাল মেরিট লিস্টে ওই ফাইনাল মেরিট লিস্টে কিন্তু আপনার এই বোনাস মার্কগুলি অ্যাড হবে। তো এখানে যাদের এখানে এনসিসি এ সার্টিফিকেট রয়েছে তারা এখানে 2% মার্ক পেয়ে যাবেন, আপনারা এখানে সম্ভবত 2-3 মার্ক আপনারা ফাইনাল মেরিট লিস্টে আপনারা যুক্ত হয়ে যাবে। তারপরে যাদের এখানে এনসিসি বি সার্টিফিকেট রয়েছে তারা এখানে 3% মার্ক পেয়ে যাবেন, আপনারা এখানে সম্ভবত 5 মার্ক আপনারা পেয়ে যাবেন আপনাদের ফাইনাল মেরিট লিস্টে। তারপর এখানে এনসিসি সি সার্টিফিকেট যাদের রয়েছে তাদের এখানে 5% অর্থাৎ এখানে আপনারা কিন্তু 10 মার্ক আপনারা পেয়ে যাবেন আপনাদের ফাইনাল মেরিট লিস্টে। তো এখানে এনসিসি সার্টিফিকেট হোল্ডার্স কেন্দ্রের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে, আপনারা এই সার্টিফিকেটগুলির মাধ্যমে দিয়ে কিন্তু আপনারা আপনাদের কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা আশা রাখছি আপনারা সম্পূর্ণ ডিটেলস কিন্তু বুঝে গেছেন যে এখানে কীভাবে সিলেকশন করানো হবে। এসএসসি জিডি 2023-24 সালে যে নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে এখানে কিন্তু 80,000 উপরে ভ্যাকেন্সি রয়েছে। এখানে মাধ্যমিক পাস ক্যান্ডিডেট হয়ে থাকলে আপনি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করবেন। আপনারা এডুকেশন কোয়ালিফিকেশন কথা বলতে গেলে এখানে আপনারা এখানে বলা হয়েছে দ্য ক্যান্ডিডেট মাস্ট হ্যাভ পাস্ট ম্যাট্রিকুলেশন অর 10th ক্লাস এক্সামিনেশন ফ্রম এ রিকগনাইজড বোর্ড অথবা ইউনিভার্সিটি, অর্থাৎ আপনি যদি শুধুমাত্র মাধ্যমিক পাস অথবা 10th পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা
বলে দিলাম যে এখানে কিভাবে সিলেকশন করানো হবে। আবারও বলে দিচ্ছি এখানে ফার্স্ট স্টেজে আপনাদের কিন্তু এখানে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশন নেওয়া হবে, তারপর পিইটি পিএসটি নেওয়া হবে অর্থাৎ রানিং হবে, এখানে মাপ আপনারা হাইট চেস্ট সম্পূর্ণ মাপা হবে, আপনাদের রানিং করানো হবে, তারপর থার্ড স্টেজে আপনাদের মেডিকেল হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর আপনার ফাইনাল মেরিট লিস্ট কিন্তু এখানে তৈরি করানো হবে। তো বন্ধুরা আশা রাখছি আপনারা সম্পূর্ণ ডিটেলস বুঝে গেছেন। 2024 সালের যে নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে এখানে কিন্তু 80,000 পাস প্লাস উপরে ভ্যাকেন্সি রয়েছে, একটি সুবর্ণ সুযোগ রয়েছে আপনাদের জন্য। তো বন্ধুরা সম্পূর্ণ ডিটেলস এ টু জেড এখানে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার জন্য এখানে কিন্তু চেষ্টা করেছি। আরেকটি বিষয় বলে দেবো যে এখানে আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন এখানে জেনারেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে 100 rupees। 100 rupees আপনাদের কিন্তু ওখানে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন। যারা এসসি এসটি ওবিসি এবং ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন তারা এখানে কোনো অ্যাপ্লাই করতে হবে না, এসসি এসটি এবং ফিমেলদের জন্য এখানে কোনো অনলাইনে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না। তো বন্ধুরা আশা রাখছি সম্পূর্ণ ডিটেলস বুঝে গেছেন কীভাবে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে এবং সিলেকশন প্রসেস কী রয়েছে, এজ কী রয়েছে, এখানে এক্সাম কীভাবে হবে, কোন কোন প্যাটার্নের এক্সাম হবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো যদি আপনাদের এসএসসি জিডির নিউ ভ্যাকেন্সি সম্পর্কে কোনো কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এবং বন্ধুরা ভিডিওর মাধ্যমে যদি আপনার কোথাও হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও প্রথম পাওয়ার জন্য। এবং বন্ধুরা আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনারা এখনও যারা জয়েন হননি অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তো এখানে সবার প্রথমে আপনারা আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।